হ্যালো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা বানালাম ইটস অল অ্যাবাউট নেক প্রবলেম। দুজন ব্যক্তি আছেন যেনারা এই নেক প্রবলেম নিয়ে, সার্ভাইকাল প্রবলেম নিয়ে ফ্রম দ্য লাস্ট 6 to 7 মান্থ প্রচণ্ড সাফার করছিলেন, মাথা ঘোরাতে পারছিলেন না। তো ওনারা আমাকে রিকোয়েস্ট করেন টু টেক আ সেশন, যাতে করে ওনাদের এই প্রবলেমটা রিজলভ হয়। তো আমি রিজলভ করে দিই। তো বিইং এ স্পোর্টস মেডিসিন কায়োপ্র্যাক্টর, আই ট্রাইড মাই বেস্ট টু গিভ দেম দ্য রিলিফ। তো আপনারাও দেখুন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তাহলে কি হবে, আমরা একটু এনকারেজড হই ভবিষ্যতে আরও এই ধরনের ভিডিও বানাবো। থ্যাংক ইউ সো মাচ। এই জায়গাটা লাইক এটা একটু স্টিফ হয়ে থাকে আর চিনচিন চিনচিন করে সবসময় ব্যথা করে। প্রশ্নটা কি? একদম ইজি ইজি, একদম একদম ইজি। একদম ইজি, নো টেনশন, ইজি। বেটার।